প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন এটা চ্যানেল ঝিনুকি স্টুডিওতে আমাদের আরেকজন রিপোর্টার চলে এসেছেন। তিনি হলেন আমাদের ডিটেকটিভ রিপোর্টার মিস্টার প্যাচা। মিস্টার প্যাচা, তিনি আমাদের ডিটেকটিভ রিপোর্টার। আমরা তার কাছে শুনবো। তুমি কি কিছু বলবা রিপোর্টার প্যাচা? রিপোর্টার পেঁচা খুবই শখ, তাকে একটু আগে আমাদের এমডি স্যার একটু বকছেন, যার কারণে তিনি কিছু বলছেন না, ওই যে ফুসলাচ্ছেন, তাছাড়া কিছু করছেন না। আচ্ছা রিপোর্টার পেঁচা, তুমি কি করছিলে? রিপোর্টার পেঁচা তখন শার্লক হোমস রচনা সংগ্রহের উপর বসেছিলেন। আমরা যদি তাকে ধরে বেঁধে নিয়ে আসি। মিস্টার রিপোর্টার পেঁচা, আপনি আমার হাতে আসুন। শার্লক হোমসের উপরে বসে পড়ছেন। হ্যাঁ, রিপোর্টার পেঁচা। রিপোর্টার পেঁচা তার রাগ কমেনি। আমাদের রিপোর্টার পেঁচা কি সুন্দর করে এক চোখ বন্ধ করতে পারে, আপনারা দেখুন। আবার খুলবে এখনই। এটা বন্ধ করো, ওটা আর দরকার কি? ওফ, রিপোর্টার পেঁচা তার খুবই রাগ হয়ে গেছে, আমি বুঝছি। এমডি স্যারের বকা শুনলে কার না রাগ হয়। তার উপর তার শত্রু রিপোর্টার বিড়াল। রিপোর্টার বিড়াল, তুমি কোথায়? হোয়াট এ কম্বিনেশন! পিছনে শার্লক হোমস, সামনে রিপোর্টার পেঁচা। রিপোর্টার পেঁচা। হ্যাঁ, রাগ করে সে আমাদের মাইক্রোফোনটাই কেটে দিতে যাচ্ছে। সম্ভবত সে এবারের অপারেশনে ব্যর্থ হয়েছে। সে আমাদের নিজেদের গাড়িতে ধাক্কা খেয়ে আহত, খুবই রেগে আছেন। বলবে না, এমডি একটু বকতেই পারে, সেটা কোনো ব্যাপার স্যাপার না, ঠিক আছে। রিপোর্টার পেঁচা তিনি এতক্ষণ ডিটেকটিভ উপন্যাসের উপর পড়েছিলেন, এখন তিনি একটি ইংরেজি বই পড়তে বলছেন। তার ভাষ্য মতে জীবনে সব গোয়েন্দা ফোয়েন্দা হয়ে কিচ্ছু হবে না। জীবনে এই যে সে আবারও সেই ইংরেজি বইয়ের উপর ভালো করে ইংরেজি পড়ে বিসিএস ক্যাডার হতে হবে। বিসিএস ক্যাডার ছাড়া কোনো দাম নেই। টাক হোক ভুড়ি হোক কোনো ব্যাপার না আজকালকার মার্কেটে। আপনারা যা ভাবছেন তাই। প্রিয় দর্শক, টাটা। রিপোর্টার পেঁচা। পিং পিং। তার রাগটা কমানোর জন্য আমরা তার রুমে দিয়ে আসি। হ্যাঁ, চলো। রিপোর্টার পেঁচা, তুমি কি অপরাধ করেছো বলো? কিছু বলতে চাচ্ছে কিন্তু বলতে পারছে না। মিস্টার পেঁচা। ফাজিল ফাজিল পেঁচা, চলো। চ্যানেল ঝিনুকের স্টুডিওর বিশেষ পেঁচা, সে চ্যানেল ঝিনুককে রিপ্রেজেন্ট করছি। মিস্টার পেঁচা, চলো চলো, অনেক হয়েছে, চলো চলো চলো। আবার শার্লক হোমসের দিকে তাকায় আছে। শার্লক হোমস হওয়ার খুব শখ, তাই না? শার্লক হোমস হওয়ার খুব শখ। আচ্ছা, ভালো।